डियर स्टूडेंट्स, वेलकम टू माय चैनल मैथ बाय एमकेआर। आज के वीडियोते आमरा जे कोनो वर्ग मैट्रिक्स के एक प्रतिसम एवं एक विप्रतिसम मैट्रिक्सर समष्टिर आकारे प्रकाश विषय आलोचना करब। आमरा जानी कोनो वर्ग मैट्रिक्स ए एर ट्रांसपोज मैट्रिक्स ए टी होले ए प्लस ए टी एटी है एक प्रतिसम मैट्रिक्स एवं ए माइनस एटी है एक बी प्रतिसम मैट्रिक्स। हमें ए समान लिखते परि हाफ अफ ए प्लस ए ट्रांसपोज प्लस हाफ अफ ए माइनस ए ट्रांसपोज। अर्थात वर्ग मैट्रिक्स ए के हमें एक प्रतिसम एवं एक बी प्रतिसम मैट्रिक्सर समष्टि आकारे लिखते पारी। ए नियमे आमरा कयेकटी गुरुत्वपूर्ण समस्या समाधान करी। ए एखाने एक थ्री बाई थ्री क्रमेर स्कोयर मैट्रिक्स। ए मैट्रिक्स के एक प्रतिसम ओ एक बी प्रतिसम मैट्रिक्सर समष्टि आकारे प्रकाश करो। एटी उच्चन परीक्षाते 2016 साले पड़ेछिलो। एरूप एक गुरुत्वपूर्ण मैट्रिक्सर आमरा किभावे दुटी मैट्रिक्सर समष्टिर आकारे प्रकाश करा जाए देखछी। ताहले प्रथमे ए समान माइनस थ्री फोर ओन टू थ्री जिरो ओन फोर फाइव ए मैट्रिक्सर आमरा ट्रांसपोज बेर करे नेब। ए समान एत अतए ए ट्रांसपोज समान आमरा जानी कोनो मैट्रिक्सर परिवर्त मैट्रिक्स बेर करा नियम हलो ऐ रोगुलोके कलमे परिणत करते हबे। अर्थात फार्स्ट रोके फार्स्ट कलम माइनस थ्री फोर वन, सेकेंड रोके सेकेंड कलम टू थ्री जिरो एवं थार्ड रोके थार्ड कलम वन फोर फाइव। এইভাবে আমরা ট্রান্সপোজ বা পরিবর্ত ম্যাট্রিক্স বের করে নিলাম। এবার এ প্লাস এ ট্রান্সপোজ বের করি, কারণ আমরা জানি সেই সূত্রটি আসলে এ ম্যাট্রিক্স সমান আমরা লিখব হাফ অফ এ প্লাস এ ট্রান্সপোজ প্লাস হাফ অফ এ মাইনাস এ ট্রান্সপোজ। তাহলে আমাকে এ প্লাস এ ট্রান্সপোজ এবং এ মাইনাস এ ট্রান্সপোজ বের করতে হবে। ए प्लस ए ट्रांसपोज इक्वल्स पाशापाशी दुटो मैट्रिक्स लिखे फिली। ए मैट्रिक्स एखाने माइनस थ्री फोर वन टू थ्री जिरो वन फोर फाइव प्लस ए ट्रांसपोज इक्वल्स माइनस थ्री टू वन फोर थ्री फोर वन जिरो फाइव इक्वल्स। आमरा मैट्रिक्सेर जोगेर नियम जानी, अर्थात एक ही स्थानेर पदगुलिर समष्टि करते हबे। फार्स्ट रो फार्स्ट कलम एखाने माइनस थ्री एखाने माइनस थ्री, अर्थात माइनस थ्री प्लस माइनस थ्री इक्वल्स माइनस सिक्स। फार्स्ट रोर सेकेंड कलम फार्स्ट रोर सेकेंड कलम अर्थात एखाने फोर एखाने टू, फोर प्लस टू इक्वल्स सिक्स। फार्स्ट रो थार्ड कलम फार्स्ट रो थार्ड कलम वन वन टू, एक ही भावे टू प्लस फोर सिक्स, थ्री प्लस थ्री सिक्स, जिरो प्लस फोर फोर, वन प्लस वन टू, फोर प्लस जिरो फोर एवं फाइव प्लस फाइव टेन। जेहेतु एखाने ए इक्वल्स हाफ अफ ए प्लस ए ट्रांसपोज बेर करते हबे, ताई अतएव हाफ अफ ए प्लस ए ट्रांसपोज बेर करे नि इक्वल्स हाफ अफ माइनस सिक्स सिक्स टू सिक्स सिक्स फोर टू फोर टेन इक्वल्स। आमरा जानी कोनो मैट्रिक्स के कोनो स्केलार दिए गुण करले তার প্রতিটি উপাদানকে স্কেলার দিয়ে গুণ করতে হয়। তাহলে
আসলে মাইনাস সিক্স ইন্টু হাফ বা সিক্স মাইনাস সিক্স বাই টু সমান মাইনাস থ্রি। একইভাবে এটা হবে থ্রি টু বাই টু ওয়ান, সিক্স বাই টু থ্রি, সিক্স বাই টু থ্রি, ফোর বাই টু টু, টু বাই টু ওয়ান, ফোর বাই টু টু, টেন বাই টু ফাইভ। এক্ষেত্রে তাহলে হাফ অফ এ প্লাস এ ট্রান্সপোজ এটি হলো একটি প্রতিসম ম্যাট্রিক্স। এবার হাফ অফ এ মাইনাস এ ট্রান্সপোজ বের করতে হবে। প্রথমে লিখি এ মাইনাস এ ট্রান্সপোজ ইকুয়ালস, একইভাবে প্রথমে এ ম্যাট্রিক্সটা লিখে ফেলি, মাইনাস থ্রি ফোর ওয়ান টু থ্রি জিরো ওয়ান ফোর ফাইভ মাইনাস এ ট্রান্সপোজ পেয়েছিলাম, মাইনাস থ্রি টু ওয়ান ফোর থ্রি ফোর ওয়ান জিরো ফাইভ। আমরা ম্যাট্রিক্সে বিয়োগ জানি, অর্থাৎ বিয়োগটি আসলে যোগের নিয়মে বিপরীতের যোগ। তাহলে একইভাবে মাইনাস থ্রি মাইনাস মাইনাস থ্রি অর্থাৎ মাইনাস থ্রি প্লাস থ্রি ইকুয়ালস এখানে হবে জিরো, ফোর মাইনাস টু ইকুয়ালস টু, ওয়ান মাইনাস ওয়ান ইকুয়ালস জিরো, টু মাইনাস ফোর ইকুয়ালস মাইনাস টু, থ্রি মাইনাস থ্রি ইকুয়ালস জিরো, জিরো মাইনাস ফোর ইকুয়ালস মাইনাস ফোর, ওয়ান মাইনাস ওয়ান ইকুয়ালস জিরো, ফোর মাইনাস জিরো ইকুয়ালস ফোর, ফাইভ মাইনাস ফাইভ ইকুয়ালস জিরো। এক্ষেত্রে হাফ অফ এ মাইনাস এ ট্রান্সপোজ বের করতে হবে, অতএব হাফ অফ এ মাইনাস এ ট্রান্সপোজ ইকুয়ালস হাফ অফ এ মাইনাস এ ট্রান্সপোজ যেটা পেয়েছিলাম জিরো টু জিরো, মাইনাস টু জিরো, মাইনাস ফোর জিরো, ফোর জিরো। একইভাবে প্রতিটি উপাদানকে আসলে দুই দিয়ে ভাগ করতে হবে, তাহলে জিরোকে টু দিয়ে ভাগ জিরো, টুকে টু দিয়ে ভাগ ওয়ান, জিরোকে টু দিয়ে ভাগ জিরো। সেকেন্ড হতে মাইনাস টুকে টু দিয়ে ভাগ মাইনাস ওয়ান, জিরোকে টু দিয়ে ভাগ জিরো, মাইনাস ফোরকে টু দিয়ে ভাগ মাইনাস টু। একইভাবে থার্ড রোতে জিরো বাই টু জিরো, ফোর বাই টু টু, জিরো বাই টু জিরো। তাহলে এটি একটি অপ্রতিসম ম্যাট্রিক্স। এখানে লিখতে পারি এটি একটি বিপ্রতিসম ম্যাট্রিক্স, আর এটি হয়েছিল এটি একটি প্রতিসম ম্যাট্রিক্স। অতএব এ সমান হাফ অফ এ প্লাস এ ট্রান্সপোজ প্লাস হাফ অফ এ মাইনাস এ ট্রান্সপোজ ইকুয়ালস, এবার পাশাপাশি দুটো লিখে ফেলি ম্যাট্রিক্স ফর্মে, এ প্লাস এ ট্রান্সপোজ পেয়েছিলাম হাফ করে, মাইনাস থ্রি টু ওয়ান ফোর থ্রি, মাইনাস থ্রি থ্রি ওয়ান, এটা মাইনাস থ্রি থ্রি ওয়ান, থ্রি থ্রি টু এবং ওয়ান টু ফাইভ প্লাস জিরো ওয়ান জিরো, মাইনাস ওয়ান জিরো, মাইনাস টু জিরো, টু জিরো। তাহলে এভাবে লিখতে পারি, পরের লাইনে এখানে লিখি অতএব এ আসলে কত, মাইনাস থ্রি ফোর ওয়ান টু থ্রি জিরো ওয়ান ফোর ফাইভ, এটা প্রদত্ত, অতএব এত সমান এত, যা প্রদত্ত
मैट्रिक्स के একটি প্রতিসম ও একটি বি প্রতিসম ম্যাট্রিক্সের সমষ্টি আকারে প্রকাশ করে। তাহলে আমরা কি করলাম, প্রথমে ম্যাট্রিক্সটা ট্রান্সপোজ নির্ণয় করলাম, খুবই সহজ, রোকে কলাম, কলামকে রো করা, তারপর সেই ম্যাট্রিক্সের সাথে তার ট্রান্সপোজের যোগ করলাম, অর্ধেক করলাম, একটি প্রতিসম ম্যাট্রিক্স পেলাম। অর্ধেক না করলেও অতিসম ম্যাট্রিক্স হয়, কিন্তু আমরা জানি এ ম্যাট্রিক্স ইকুয়ালস হাফ অফ এ প্লাস এ ট্রান্সপোজ প্লাস হাফ অফ এ মাইনাস এ ট্রান্সপোজ, সুতরাং আমাকে এটা হাফ করতে হবে, তাই হাফ ইনটু করলাম, প্রতিসম ম্যাট্রিক্স পেলাম। একইভাবে এ মাইনাস এ ট্রান্সপোজ করলাম, তার অর্ধেক করলাম, বি প্রতিসম ম্যাট্রিক্স পেলাম, ম্যাট্রিক্সটি ওই প্রতিসম এবং বি প্রতিসম ম্যাট্রিক্সের সমষ্টির আকারে প্রকাশ করলাম। একই নিয়মে অপর একটি সমস্যার সমাধান করা যাক। এখানে এ একটি থ্রি বাই থ্রি ক্রমের বর্গ ম্যাট্রিক্স, এই ম্যাট্রিক্সটিকে একটি প্রতিসম এবং একটি বি প্রতিসম ম্যাট্রিক্সের যোগফল রূপে প্রকাশ করো, এইচএস 2018। তাহলে একই নিয়মে এখানে আমরা প্রথমে এ ম্যাট্রিক্স সমান লিখে নেব, থ্রি টু থ্রি ফোর ফাইভ, থ্রি টু ফোর ফাইভ, তারপর এর ট্রান্সপোজ বের করে নেব, অর্থাৎ ফার্স্ট রো বরাবর উপাদানগুলিকে ফার্স্ট কলাম বরাবর লিখতে হবে, থ্রি টু থ্রি, সেকেন্ড রো বরাবর উপাদানগুলিকে সেকেন্ড কলাম বরাবর লিখতে হবে, ফোর ফাইভ থ্রি, থার্ড রো বরাবর উপাদানগুলিকে থার্ড কলাম বরাবর লিখতে হবে, টু ফোর ফাইভ, আমরা এ প্লাস এ ট্রান্সপোজ বের করে নেব, থ্রি টু থ্রি ফোর ফাইভ, থ্রি টু ফোর ফাইভ প্লাস থ্রি ফোর টু, টু ফাইভ ফোর, থ্রি থ্রি ফাইভ, আমরা ম্যাট্রিক্সের যোগের নিয়মে একই স্থানের উপাদানগুলি যোগ করব, অর্থাৎ থ্রি প্লাস থ্রি সিক্স, টু প্লাস ফোর সিক্স, থ্রি প্লাস টু ফাইভ, ফোর প্লাস টু সিক্স, ফাইভ প্লাস ফাইভ টেন, থ্রি প্লাস ফোর সেভেন, টু প্লাস থ্রি ফাইভ, ফোর প্লাস থ্রি সেভেন, ফাইভ প্লাস ফাইভ টেন। আমরা জানি সূত্রটি হল এ ইকুয়ালস এ প্লাস এ ট্রান্সপোজ হাফ অফ প্লাস হাফ অফ এ মাইনাস এ ট্রান্সপোজ, সুতরাং এক্ষেত্রে আমরা হাফ অফ এ প্লাস এ ট্রান্সপোজ বের করে নেব, ইকুয়ালস হাফ অফ ম্যাট্রিক্সটি লিখতে হবে, সিক্স সিক্স ফাইভ সিক্স টেন সেভেন, ফাইভ সেভেন টেন ইকুয়ালস, অর্থাৎ প্রতিটি উপাদানকে দুই দিয়ে ভাগ করতে হবে, সমান থ্রি থ্রি ফাইভ বাই টু, থ্রি ফাইভ সেভেন বাই টু, ফাইভ বাই টু সেভেন বাই টু ফাইভ, এটি একটি প্রতিসম ম্যাট্রিক্স। এবার আমরা এ মাইনাস এ ট্রান্সপোজ নির্ণয় করে নেব, একইভাবে এ সমান লিখলাম থ্রি টু থ্রি ফোর ফাইভ, থ্রি টু ফোর ফাইভ মাইনাস এ ট্রান্সপোজ বের করেছি, থ্রি ফোর টু, টু ফাইভ ফোর, থ্রি থ্রি ফাইভ, আমরা ম্যাট্রিক্সের বিয়োগের নিয়মে করব, অর্থাৎ একই অবস্থানের উপাদানের মধ্যে বিয়োগ হবে, তিন থেকে তিন বিয়োগ শূন্য, দুই থেকে চার বিয়োগ মাইনাস দুই, তিন থেকে দুই বিয়োগ এক, চার থেকে দুই বিয়োগ দুই, পাঁচ থেকে পাঁচ বিয়োগ শূন্য, তিন
तीन थेके चार वियोग एक माइनस एक, दुई थेके तीन वियोग माइनस एक, चार थेके तीन वियोग एक, पाँच थेके पाँच वियोग शून्य। एक ही भावे एखाने आमरा हाफ अफ ए माइनस ए ट्रांसपोज बेर करे नेब। ताहले हाफ अफ ओई मैट्रिक्सटी लिखते हबे जिरो माइनस टू वन, टू जिरो माइनस वन वन जिरो। मैट्रिक्सर प्रति उपादान के तहत दुई दिए भाग करते हैं, जिरो माइनस वन हाफ हाफ वन जिरो माइनस वन बाई टू, माइनस वन बाई टू वन बाई टू जिरो। एटी एक्टी बी प्रतिसम मैट्रिक्स। ए मैट्रिक्सटी के एक प्रतिसम और एक बी प्रतिसम मैट्रिक्स जोगफल रूपे प्रकाश। सूतरा ए मैट्रिक्सटी आ लिखे नेब। अतए थ्री टू थ्री फोर फाइव थ्री टू फोर फाइव इक्वल्स हमें एखे प्रतिसम मैट्रिक्स पे ये थ्री थ्री फाइव बाई टू, थ्री फाइव सेवेन बाई टू, फाइव बाई टू सेवेन बाई टू फाइव प्लस এটি প্রতিসম ম্যাট্রিক্স। এবার বি প্রতিসম ম্যাট্রিক্সটা জিরো মাইনাস ওয়ান ওয়ান বাই টু, ওয়ান জিরো মাইনাস ওয়ান বাই টু, মাইনাস ওয়ান বাই টু ওয়ান বাই টু জিরো। তাহলে এটি প্রদত্ত ম্যাট্রিক্সকে একটি প্রতিসম ও একটি বি প্রতিসম ম্যাট্রিক্সের যোগফল রূপে প্রকাশ করে। তাহলে নিয়মটা হলো আমরা কোনো ম্যাট্রিক্স, অবশ্যই সেটা বর্গ ম্যাট্রিক্স, সেই ম্যাট্রিক্সকে প্রথমে তার ট্রান্সপোজ বের করে নেব, অর্থাৎ পরিবর্ত ম্যাট্রিক্সে প্রকাশ করব, ম্যাট্রিক্স এবং পরিবর্ত ম্যাট্রিক্সের সমষ্টি করব, অর্ধেক করব, ম্যাট্রিক্স থেকে পরিবর্ত ম্যাট্রিক্সের বিয়োগ করব এবং তাকে অর্ধেক করে নেব। এই হাফ অফ যোগফল এবং হাফ অফ বিয়োগফল দুটিকে যোগফল আকারে প্রকাশ করব। হাফ অফ ম্যাট্রিক্স এবং তার পরিবর্ত ম্যাট্রিক্সের যোগফল আসলে একটি প্রতিসম ম্যাট্রিক্স। হাফ অফ কোনো ম্যাট্রিক্স থেকে তার পরিবর্ত ম্যাট্রিক্স বিয়োগ করলে যেটি হয় সেটি আসলে বি প্রতিসম ম্যাট্রিক্স। সুতরাং তাদের যোগফল অর্থাৎ একটি প্রতিসম ম্যাট্রিক্স ও একটি বি প্রতিসম ম্যাট্রিক্সের সমষ্টি। প্রশ্নে কোনো একটি বর্গ ম্যাট্রিক্স দেওয়া থাকে, তাকে একটি প্রতিসম ও একটি বি প্রতিসম ম্যাট্রিক্সের সমষ্টি আকারে প্রকাশ করতে বলা হয়। আশা করি তোমরা সমাধান কৌশল বুঝতে পারলে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।